আসসালামু আলাইকুম ফিন্স কিং ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বুলবুল বিগ বস। অনেকে প্রশ্ন করছিলেন কেন আমি ভিডিও দেই না। আসলে মূলত আমি যে বাসাটাই ছিলাম সেই বাসাটা চেঞ্জ করলাম এবং আমরা আমাদের গ্রামের বাসায় শিফট হলাম এবং গ্রামের বাসায় পাখির রুম করা থেকে শুরু করে সমস্ত কিছু গুছিয়ে উঠতে একটু সময় লাগার কারণে আপনাদের সাথে রেগুলার দেখা হয়নি, ভিডিও দেওয়া হয়নি। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমি কেমন করলাম পাখির রুম, কেমন হলো আমাদের পাখির রুম, চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে আমাদের পাখির রুম। পুরো পাখির রুমটি হলো ব্লক দিয়ে করা হয়েছে যাতে টেম্পারেচার কন্ট্রোল রাখা সহজ হয় আমাদের জন্য। দুপাশে দুটি জানালা আছে। এক পাশে এই জানালাটি যেটি দেখছেন এখন সেটি 6 ফুট বাই 4 ফুট এবং এখান দিয়ে সরাসরি সূর্যের আলো প্রবেশ করে। আশা করছি পাখি অনেক ভালো থাকবে যেহেতু সরাসরি সূর্যের আলো তারা পাবে। এবং এখানে আমরা সাদা গ্লাসের থাই করব যাতে রোদ আসে, আলো আসে, কিন্তু বাতাস যাতে না আসে। এবং যেটি বলছিলাম যে পুরো রুমটি আমরা হলো ব্লক দিয়ে করেছি। এই পাশে আরেকটি জানালা আছে 4 ফুট বাই 3 ফুট, এই পাশে দরজা। এবং পুরো রুমে কিন্তু সবসময় সকাল থেকে শুরু করে একেবারে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু সরাসরি সূর্যের আলো আসে, সেভাবেই আমরা করেছি। এবং এটি দোতলার ছাদে এবং বাইরের প্রাকৃতিক পরিবেশ যেটি আপনারা দেখছেন, খুবই চমৎকার একটা প্রাকৃতিক পরিবেশ কিন্তু আমরা পাচ্ছি এখানে। এবং এখন দুই পাশে আমরা খাঁচা অলরেডি সেট আপ করে ফেলেছি। এক পাশে বেঙ্গলি এবং এক পাশে এক্সোটিক ফিঞ্চ আমরা রাখছি। এবং যেটি বলছিলাম যে আমরা সাদা গ্লাস লাগিয়েছি যাতে আলো আসে কিন্তু বাতাস না আসে সরাসরি। এখনো বেশ কিছু কাজ বাদ আছে। আমরা শুধু সবেমাত্র খাঁচাগুলো সেট আপ করেছি এবং সিমেন্টের টিনের নিচে আমাদের প্রিফর্ম বা টেম্পারেচার যাতে ঠিক থাকে সেজন্য প্রিফর্ম জাতীয় বা ফর্ম জাতীয় কিছু আমরা লাগাবো। এবং এই পাশে আমাদের সাথে খাঁচা যেখানে আমরা প্যারট ফিঞ্চ রাখবো ইনশাল্লাহ। পাশে পুরো সেট আপে বেঙ্গলি এবং এক পাশে এক্সোটিক ফিঞ্চ থাকছে। এবং পাশের এই যে সাদা খাঁচা এখানে প্যারট ফিঞ্চ থাকবে ইনশাল্লাহ। এই পাশে আমাদের এক্সোটিক ফিঞ্চের সেটআপ। খাঁচাগুলো 16-20 সাইজের আছে। খাঁচাগুলো নেভি ব্লু রং করা হয়েছে। পাশে আমরা রুমের চারপাশে স্টিক বাল্ব লাগিয়েছি, সাদা বাল্ব লাগিয়েছি আলোর যাতে সন্ধ্যার পর যাতে আলোর কমতি না হয়। এইখানে আমরা এক্সজস্ট ফ্যান রেখেছি এবং পাশে টেম্পারেচার মিটার এবং অটোমেটিক সুইচ। এখানে অটোমেটিক টাইম সেট আপ করা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।